আপনারা যদি ফাইনালি টেস্টটা একটু বাড়াতে চান, আপনার চিলি ফ্লেক্স অ্যাড করতে পারেন। এখানে আমি সল্ট আর পেপারও নিছি। তো সল্ট হচ্ছে লবণ, আর এই পেপার ও শেট। হ্যালো এভরিওয়ান, আজকে আমরা দেখব মাইক্রোওয়েভে কিভাবে নুডলস বানাতে হয়। এখন এই নুডলস জিনিসটা অনেক সময় আমরা এই দেশে এসে ফ্রিতে পাই বিভিন্ন জায়গা থেকে, এবং গরিবদের জন্য এটা একটা ভালো খাবার। তো কিন্তু আমরা যদি স্কুলে আসি, কলেজে যাই বা যে কোনো জায়গায় কাজে যাই, সব জায়গায় কুক করার জায়গা পাওয়া যায় না। সো আমি আজকে দেখাবো মাইক্রোওয়েভ দিয়ে কিভাবে আপনারা তাড়াতাড়ি এটা রান্না করতে পারেন। আরেকটা ব্যাপার হলো, এই ভিডিওর এই প্রসেসটা আমাকে একটা গরিব ছাত্র শিখিয়েছে, এবং আমি ওনার পারমিশন নিয়ে আজকে আপনাদের সাথে এটা শেয়ার করতেছি। সো আমি তার কাছে অঙ্গীকারবদ্ধ যে আমি এই ভিডিও থেকে আসা 50% রেভিনিউ তার সাথে শেয়ার করব। তো আপনারা যারা ভিডিও দেখছেন অবশ্যই এটা বাসায় ট্রাই করবেন, আর ভিডিওটাকে লাইক শেয়ার করে দিন, তাহলে ওই গরিব ছাত্রটি একটু জীবনে খুশি হবে। তো শুরুতে আমরা পানিটা গরম করে নিব। যতক্ষণে পানি গরম হচ্ছে ততক্ষণে আমরা এই নুডলসটাকে ভেঙে ফেলি। ভিতর থেকে ভাঙাই ভালো। তো আপনি দেখতেছেন আমি নুডলসটা ভেঙে ফেলতেছি, আর এখন নুডলসটা খুলব। সো নুডলসটা খুলে আমি নুডলসটা এক জায়গায় রাখবো, আর আমরা মশলাটা পরে ইউজ করব। সো নুডলসটা রাখি। এখন আমরা গরম হওয়া পানিটা এখানে ঢেলে দিব। যাতে পুরোটা ডুবে থাকে। এই জিনিসটি আমরা এখন মাইক্রোওয়েভে ঢুকিয়ে দিব, গরম হতে দিব আমরা 2 মিনিটের জন্য। সো 2 মিনিট আমরা গরম হতে দিলাম। দুই মিনিট পর আমরা খুবই সাবধানতার সাথে বাটিটি বের করব এবং বাটি থেকে পানিটি ফেলে দিব। এখন কতটুকু পানি রাখতে চান এটা আপনার উপর নির্ভর করে। আমি যেমন একটু ভেজা ভেজা নুডলস পছন্দ করি, আপনার চাইলে একবারে পানি ফেলে দিতে পারেন, অথবা একটু ভেজা ভেজা রাখতে পারেন। এখানে পানি ফেলবো। এখন আমরা এসে পড়েছি এখানে, এবং এখানে মিক্স করে দিব আমাদের যে মশলাটা বাকি রেখেছিলাম। মশলাটা ভালো করে ফেলে নুডলসটার সাথে মিক্স করে ফেলবো। খেয়াল রাখতে হবে মশলাটা যাতে ভালোভাবে মিক্স হয়, না হলে নুডলসের মজা পাওয়া যায় না। আমরা দেখতেছি যে নুডলসটা খুব নরম হয়ে গিয়েছে। একবারে আপনারা বাসায় যেভাবে রান্না করবেন, আপনারা যদি পাতিলেও করতেন, এরকমই কিন্তু হয়। এটাই আসলে নুডলস। তো ফাইনালি আপনারা যারা ভেজা ভেজা খেতে চান ভেজা ভেজা খেতে পারবেন, যারা পানি ফেলতে চান পানি ফেলতে পারবেন। কিন্তু আরেকটা বিষয়, এখানকার অনেক ফ্রি খাবারে আপনারা ক্যান্ড ফুড পাবেন। তো ক্যান্ড ফুড আপনারা ভেজিটেবল পেতে পারেন, টুনা পেতে পারেন, চিকেন পেতে পারেন। সো যেটাই পাবেন, আসলে আমাদের তো গরিব বেগার্স ক্যান বি চুজার্স। সো আমরা যেটাই পাবো সেটা আমরা চাইলেই মিক্স করে নিতে পারি। সো এভাবে আমি চিকপিস এটা মিক্স করে নিচ্ছি। আজকে আমি কোনো মাংস পাইনি আসলে কোথাও, কিন্তু এটাই ফ্রি ছিল। তো আমরা এটা মিক্স করে নিলে এটা স্বাদ আসলে অনেক গুণ বেড়ে যাবে। আর প্রতিদিন সেম স্বাদ তো কারো পছন্দ না। একদিন আপনি টুনা নেবেন, একদিন চিকপিস নেবেন। তো এটাই আপনারা যদি চান সাথে আপনার চিলি ফ্লেক্স, সল্ট আর পেপার এগুলোও অ্যাড করতে পারেন। সল্ট হলো লবণ, চিলি ফ্লেক্স গোলমরিচ। এটা সরি। তো ফাইনালি আপনারা যদি আরো ফ্লেভার অ্যাড করতে চান
আপনারা এই চিলি ফ্লেক্স, শুকনা মরিচের গুঁড়া, এখানে পেপার আছে, সল্ট আছে, সল্ট হলো লবণ, আর এই যে একটু লবণ দিবেন যদি টেস্ট, কারণ আপনারা তো আরও জিনিস অ্যাড করতেছেন, মাংস, মাছ, ওটা চাইলে একটু গরম করে নিতে পারেন, ডিপেন্ড করে, যেমন চিক পিস কিন্তু গরম ছাড়াও খাওয়া যায়, আর একটু গুঁড়ামরিচ দিয়ে নিতে পারেন, তো স্বাদটা একটু বেটার হবে। তো হোপ, আশা করি আপনাদের মজা লেগেছে অনেক, আর মজা লাগলে অবশ্যই শেয়ার করবেন, আর ভুলবেন না ওই আমার যে গরিব ছাত্রটি, ওনার কথাও কেউ ভুলবেন না, উনিও আপনাদের সাথে থাকবে, আপনাদের জন্য দোয়া করবে, আমার জন্য দোয়া করেন। থ্যাংক ইউ, আল্লাহ হাফিজ।